বন্ধুরা এই অসহায় ছেলেটি দোকানে এসে বলে, দাদা খাবার কত করে প্লেট দিয়েছেন? তখনই এই দোকানদারটি বলে 40 টাকা প্লেট। এবার ছেলেটি বলছে আচ্ছা আমাকে হাফ প্লেট দিয়ে দিন। এবার দোকানদারটি বলছে হাফ প্লেট খেয়ে তো পেটই ভরবে না তোমার। এবার ছেলেটি বলছে আমার কাছে মাত্র 20 টাকা আছে। এবার দোকানদারটি বলছে আচ্ছা বসে যাও আমি খাবার দিচ্ছি। এবার এই ছেলেটি খাওয়া দাওয়া করে টাকা দিয়ে চলেই যাচ্ছিল, তখনই সেখানকার একটি মেয়ে বলে, আরে দাদা তুমি কতগুলা খাবার খাবে, খাও আমি টাকা দিয়ে দিচ্ছি, আমি আজকে নতুন গাড়ি কিনেছি তাই সবাইকে আমি ফ্রিতে খাওয়াচ্ছি। এবার ছেলেটি অনেক খুশি হয়ে যায় আর বলে ফ্রিতে খাওয়াচ্ছ? এবার মেয়েটি বলছে হ্যাঁ তোমার যতগুলো ইচ্ছা অতগুলো খেতে পারো। তারপরে এই ছেলেটি আবার এক প্লেট নিয়ে খেয়ে নেয়। এবার এই মেয়েটি যখনই এই দোকানদারটিকে টাকা দিতে যাবে তখনই এই দোকানদারটি বলছে না না আমি এই টাকা নিতে পারবো না, তুমি অসহায় ছেলেটিকে কিভাবে খাবার খাওয়ালে এটি আমি দেখে অবাক হয়ে গেলাম, আর আমার দোকানে যতগুলো অসহায় লোক আসবে এখন তাদের আমি ফ্রিতে খাওয়াবো। এবার মেয়েটি অনেক খুশি হয়ে যায়।